হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, সকলের প্রতি প্রীতি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কিভাবে আপনি দেশি মুরগির খামার করবেন অথবা এই খামার সেক্টরে আসবেন, সে সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। তো নতুন এবং পুরাতন প্রত্যেক খামারিদের জন্য ভিডিওটি খুবই উপকার আসবে। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক বন্ধুরা, আমরা যদি একটা বিষয় আলোচনা করি, সেটি হলো মুরগি সেক্টরে দেশি এবং সোনালি, ফার্মি, টাইগার এগুলোর সাথে যদি আমরা কম্পেয়ার করতে যাই বা মিলাতে যাই, সাজেশন করতে যাই, সেক্ষেত্রে আমাদের দেশিগুলো কিন্তু অনেক এগিয়ে থাকবে। এগুলোর মধ্যে বিভিন্ন পলিসি হলো, আমার দেশি মুরগিগুলো ডিম দেয়, ডিম দেওয়ার পরেও কিন্তু আবার বাচ্চা উৎপাদন করে। অর্থাৎ আপনার মুরগিটা ডিম পাড়ার পরে আপনি কিন্তু আবার ওই ডিম দিয়ে মুরগিতে কোনো মিশিং ছাড়া, কোনো ইনকিউবেটর ছাড়া কিন্তু ওই মুরগি দিয়ে কিন্তু আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন। কিন্তু আপনি যদি সোনালি, ফার্মি, টাইগার মুরগির খামার করেন, সেক্ষেত্রে ওই মুরগিগুলো কিন্তু দিবে না বা আপনি বাচ্চা ফোটাতে পারবেন না। তাহলে আপনাকে বাড়তি একটা খরচ দিতে হবে, সেটি হলে আপনি ওই ডিমকে, অর্থাৎ ওগুলো থেকে যে ডিম পাবেন ওগুলোর জন্য আলাদা মেশিন ক্রয় করতে হবে বা ইনকিউবেটর ক্রয় করতে হবে। ওই ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু আপনি চাইলে ওই বাচ্চাগুলো ফোটাতে পারবেন। কিন্তু আপনি যদি দেশি মুরগির খামার করেন অথবা 10-12টা দেশি মুরগি দিয়ে যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকিউবেটর প্রয়োজনটা হবে না। তো আমরা সর্বপ্রথম একটি কথা মাথায় রাখবো যে দেশি মুরগি দিয়ে খামার শুরু করার জন্য, দেশি মুরগি দিয়ে খামার শুরু করলে আরও কয়েকটি লাভ হলো, আপনার মুরগিগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তি অন্য অন্য মুরগি থেকে, দেশি মুরগির। সেই জন্য দেশি মুরগি কিন্তু প্রাকৃতিকভাবে আপনি যে কোনো পরিবেশের মাধ্যমে, ঠান্ডা গরমে সবসময় আপনি লালন পালন করতে পারেন। কিন্তু সোনালি অথবা ফার্মি বা টাইগার ওগুলো কিন্তু, যদিও বলি আমরা দেশির মতো পালন করা যায়, তবে অতটা সহজ না, অনেকটা কঠিন হয়ে পড়ে। দেশি মুরগি আমরা একদম ছোটো বাচ্চাও পালন করতে পারবে, অত কঠিন না। অনেক সময় আমরা দেশি মুরগি কোনো ধরনের ভ্যাকসিনও দিই না। ভ্যাকসিন না দিয়ে কিন্তু আপনি চাইলে দেশি মুরগি 10টা, 12টা, 15টা পালন করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখন আসেন, আপনি কয়টা দেশি মুরগি দিয়ে খামার শুরু করবেন। সর্বপ্রথম আমরা যদি বলি, আপনি 10টা দেশি মুরগি নেবেন, অর্থাৎ 10টা দেশি মুরগি নেবেন। যদি পারেন আপনি একদম ডিম পাড়া, অর্থাৎ ডিম পাড়া প্রাপ্তবয়স্ক একটা দেশি মুরগির দাম প্রায় 500 টাকা, আপনি চাইলেও গুনে নিতে পারেন। আর যদি না একটু কম নিতে চান, তাহলে আপনি সেক্ষেত্রে আর একটু ছোটো 3 মাস, 3.5 মাসের মুরগির দাম পায় 300-350 টাকা। সেক্ষেত্রে আপনি যদি ওগুলো নেন, 10টা মুরগির দাম আসতেছে আপনার 3000 টাকা। আর আনুষঙ্গিক খরচ যদি আমরা ধরি, অর্থাৎ একটা খোয়ার বানাতে হবে আপনাকে। দেশি মুরগি 10টা-15টা পালন করতে কিন্তু আপনার জন্য বড় যে বিশাল একটা খামার লাগবে, বিষয়টা এমন না। একটা খোয়ার বানাতে পারবেন আপনি 3000 থেকে 2500 থেকে 3000 টাকা খরচ করে কিন্তু একটা ঘর বানাতে পারবেন, একটা ঘর তৈরি করে নিতে পারবেন স্বল্প খরচে। আর এর জন্য যে আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে বা খামারে 24 ঘন্টা সময় দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনি কিন্তু চাকরির পাশাপাশি, বিভিন্ন কাজকর্মের পাশাপাশি ঘরোয়াভাবে এই 10-15টা কিন্তু দেশি মুরগি পালন করতে পারেন। তো এক্ষেত্রে পালন করলে আপনার বিভিন্ন লাভের উপাদানগুলো যদি আপনার ধরেই যে কোন কোন সেক্টরে আপনার লাভ হতে পারে। আপনি যদি ডিম উৎপাদন করে ডিম বিক্রি করে দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা লাভবান বা ডিমের একটা যে প্রফিট সেটা পাবেন। আরেকটি বিষয় হলো, আপনি যদি 10টা মুরগি থেকে যদি 5-6টা দৈনন্দিন ডিম পান, সেক্ষেত্রে আপনার 10 দিন পর 50টা ডিম বাড়বে। 10 দিন পর 50টা ডিম বাড়লে আপনারা চাইলে কিন্তু ওই ডিম কয়েকটা মুরগির নিচে, 3-4টা মুরগির নিচে ভাগ করে দিয়ে কিন্তু বাচ্চা ফুটে প্রতি মাসে কিন্তু আলাদা ইনকাম করতে পারবেন। এগুলো হলো সহজ পদ্ধতি। আপনাকে 50,000 টাকা, 1 লাখ টাকা ইনভেস্ট করতে হবে খামার থেকে, বা 1000 টাকা লাভ করতে হবে, বিষয়টা এমন না। আপনি যখন আস্তে আস্তে পারবেন, তখন এক সময় দেখবেন আপনার খামারে ইনভেস্ট ছাড়াই হাজার হাজার বাচ্চা উৎপাদন হইতেছে, অর্থাৎ আপনার কোনো ইনভেস্ট নাই, এটাই মনে হবে। তো দর্শক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন,
আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।